আমন্ত্রণ সবাইকে ইসলামী ব্যাংক উন্নয়ন বাংলাদেশ অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় মেট্রো রেলের যুগে বাংলাদেশ। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সাবেক সচিব MAN সিদ্দিক এবং গণপরিবহন বিশেষজ্ঞ বুয়েটের অধ্যাপক ডক্টর শামসুল হক। দর্শক, উত্তরা থেকে মতিঝিল যেতে সময় লাগবে মাত্র 40 মিনিট। অবিশ্বাস্য ঠেকলেও তা সত্যি হতে যাচ্ছে মেট্রো রেলের পথ ধরে। নগরীর বুক চিরে উত্তর দক্ষিণ বরাবর স্বপ্নের মেট্রো রেলের 20 কিলোমিটার অবকাঠামো নির্মাণের কাজ প্রায় শেষের দিকে। ইতিমধ্যে মূল ভায়াডাক্টে পরীক্ষামূলক চলাচলও শুরু হয়েছে। নির্বিঘ্ন এবং দ্রুত গতিতে চলাচলের কারণে উন্নত বিশ্বে মেট্রো রেল অত্যন্ত জনপ্রিয় এবং আধুনিক একটি বাহন। বিশ্বের মাত্র 56টি দেশে মেট্রো রেল চালু হয়েছে। সেই তালিকায় এখন নাম উঠেছে বাংলাদেশেরও। সরকারের সর্বোচ্চ অগ্রাধিকারে থাকা ফাস্ট ট্র্যাক প্রকল্পগুলোর অন্যতম এই মেট্রো রেল নিয়ে মানুষের আগ্রহ ক্রমাগত বেড়েই চলেছে। কবে নাগাদ পুরোদমে চালু হবে, ভাড়া কত হবে, কতখানি গণবান্ধব হবে, একসঙ্গে কতজন চড়তে পারবে, টিকিট ব্যবস্থাপনা কতখানি স্বয়ংক্রিয় হবে, যাত্রী সেবা কেমন হবে, এর পরিচালন ব্যয় মিটবে কিভাবে, মেট্রো রেল চালু হলে যানজট থেকে নগরবাসী মুক্তি পাবে কিনা, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক এমন নানান প্রশ্ন মেট্রো রেলকে ঘিরে জমেছে মানুষের মনে। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার পাশাপাশি দেশের সামগ্রিক গণপরিবহন ব্যবস্থাপনার সংকট এবং এর সমাধানে করণীয় নিয়েও আজ আমরা আলোচনা করব উন্নয়নে বাংলাদেশ অনুষ্ঠানে। আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জনাব MAN সিদ্দিক, মেট্রো রেলে চড়ে অফিস কিংবা কর্মস্থলে যাওয়ার জন্য নগরবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। কবে নাগাদ এই অপেক্ষা শেষ হবে? জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি জানেন যে সরকার বাংলাদেশের প্রথম মেট্রো রেল প্রকল্পটা 2012 থেকে 24 মেয়াদে বাস্তবায়নের জন্য গ্রহণ করেছিল, কিন্তু পরবর্তীতে এটা নির্মাণ কাজের সময় দেখা গিয়েছে যে যেহেতু এটা মেইন আর্টারি দিয়ে এই মেট্রো রেল বা মাল্টি লাইন 6 প্রথম গিয়েছে, সেই জায়গাতে জনসাধারণের চলাচলে, গণপরিবহন চলাচলে একটু অসুবিধা হয়। সেই জন্য আমরা বিশেষ উদ্যোগে এই প্রকল্পটাকে আর্লি কমিশনিং এর উদ্যোগ গ্রহণ করে সরকার। তারই ধারাবাহিকতায় এটা যে ফার্স্ট ওয়েভ উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত এটা 2022 সালের ডিসেম্বর মাসে চালু করার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং আমরা আশা করছি যে এই সময়ের মধ্যে প্রথম অংশ চালু করা যাবে। যদি আরেকটু বেশি করা যায় সেটারও একটা উদ্যোগ থাকবে, কিন্তু সেটার কোনো নিশ্চয়তা আমরা এই মুহূর্তে দিতে পারতেছি না। হয়তো আমরা ভবিষ্যতে এই সম্পর্কে আরো বলবো। MAN সিদ্দিক, মেট্রো রেলের কাজের উপর করোনার কি ধরনের প্রভাব পড়েছে? করোনা আসলে মানুষের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে এমন কোনো জায়গা নাই যে করোনার প্রভাব পড়ে নাই। কাজে মেট্রো রেলও এটা কোনো ব্যতিক্রম না। বিশেষ উদ্যোগ নিয়ে এই করোনাকালীন সময়েও মেট্রো রেলের কাজ আমরা অব্যাহত রেখেছি। যেই কাজগুলো স্বাস্থ্যবিধি মেনে বা সামাজিক দূরত্ব বজায় রেখে এভাবে কাজগুলো করা সম্ভব, সেভাবে আমরা কাজটা করেছি। আমরা কাজ বন্ধ রাখিনি কখনো। জি, ধন্যবাদ আপনাকে। অধ্যাপক ডক্টর শামসুল হক, নগরবাসী যানজট থেকে মুক্তি চায়। মেট্রো রেল নগরবাসীকে যানজটের ভোগান্তি থেকে কতখানি মুক্তি দিতে পারবে বলে আপনি মনে করেন? ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের পরিবহনের মধ্যে সর্বোৎকৃষ্ট যে মাধ্যম মেট্রো, এটা সর্বজন বিদিত যে এটা একটা রিলায়েবল সার্ভিস দেয়, নির্ভরযোগ্য একটা পরিবহন ব্যবস্থা এবং দ্রুত গতিতে ডেস্টিনেশনে পৌঁছিয়ে দেয়। তো এটা পিক আওয়ারের সলিউশন বলে, অর্থাৎ ঢাকা শুধু না, বিশ্বের সব রাজধানী এবং বড় বড় শহরগুলি পিক আওয়ারে কিন্তু স্থবির হয়ে যায়, গাড়ির চাপ অনেক বেড়ে যায়। সো আমি গন্তব্যে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছতে পারবো, এটার গ্যারান্টি কিন্তু কোনো মাধ্যমে দিতে পারে না আদার দেন মেট্রো। তো সেই হিসাবে আমাদের উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এই অ্যালাইনমেন্টের যে ক্যাচমেন্ট এরিয়াটা আছে, অর্থাৎ মেট্রোর ইনফ্লুয়েন্স এরিয়ার মধ্যে যারা থাকবেন, ডেফিনেটলি তাদের গন্তব্য যদি এর আশেপাশের সাথে মিলে যায়, তাহলে নির্দ্বিধায় পিক টাইমে এখানে উঠে দ্রুত সময়ে তারা গন্তব্যে পৌঁছতে পারবেন। এবং নিচে যে তারা চাপ সৃষ্টি করতেন ছোট ছোট গাড়ি ব্যবহার করে, সেটা না করার ফলে এই করিডোরে যানজটের মাত্রাটা
সহনীয় পর্যায়ে আসবে বলে আমি বিশ্বাস করি। সো এর সবচেয়ে বড় তারকাখচিত বৈশিষ্ট্য হলো নির্ভরযোগ্যতা। এবং অফিস যাত্রী এবং স্কুলে যারা যায় তারা কিন্তু ক্যাপটিভ ইউজার বলে, তাদের নির্দিষ্ট সময়ের মধ্যেই পৌঁছতে হবে তাদের ডেস্টিনেশনে, এবং এটার নিশ্চয়তা একমাত্র মেট্রো দিতে পারে। সেই হিসাবে ডেফিনেটলি এখানে একটা সুবিধা পাবে, এবং মোরাল শিফট হয়ে নিচের থেকে উপরে চলে গেলে নিচের রাস্তাটা হালকা পাতলা হবে। জনাব MAN সিদ্দিক, যানজট কমিয়ে আনতে মেট্রো রেল কিভাবে ভূমিকা রাখবে? ইতিমধ্যে প্রফেসর শামসুল হক সাহেব বলেছেন যে কিভাবে ভূমিকা রাখবে, তারপর আমি একটু সংযোজন করতে চাই। সেটা হচ্ছে যে MRT লাইন 6-এ ঘন্টায় 60,000 যাত্রী যাতায়াত করতে পারবে, এটা কিন্তু গড়ে, এবং সারা দিনে 5 লক্ষ যাত্রী যাতায়াত করতে পারবে। প্রফেসর শামসুল হক মহোদয় যেটা বলেছেন সেটা হচ্ছে যে এটা আসলে পিক টাইমে একটা বড় রিলিফ একটা দিবে। অন্যান্য সময়ও মেট্রো রেলে যাত্রীরা যাতায়াত করতে পারবে। সেই ক্ষেত্রে ছোট ছোট গাড়ি যেগুলো আছে, মিনি বাস, ছোট ছোট গাড়ি, এই গাড়িগুলোর কিন্তু ব্যাপকভাবে হ্রাস পেয়ে যাবে। তার কারণটা হচ্ছে যে ওই গাড়িগুলি দিয়ে যদি সেই সময় যাতায়াত করে, তার চেয়েও যখন একটু চাপটা ওই রাস্তায় কমে যাবে, তারপরেও কিন্তু সেখানে অনেক দ্রুত মানুষ যাতায়াত করতে পারবে। এবং এই জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে ঘর থেকে বাহির হতে হবে না। কারণ যদি মনে করে যে 10টা থেকে যদি আমি ট্রেনটা ধরতে পারি, বাসটা ধরতে পারি, তাহলে উত্তরা থেকে মতিঝিল হয়তো আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা যাই সময় লাগে পৌঁছতে পারবো। কিন্তু মেট্রোটা হচ্ছে যে একটা একদম সুনির্দিষ্ট সময়ে এটা রওনা হবে, সুনির্দিষ্ট সময়ে এটা পৌঁছবে। তার সাথে সাথে যে বিষয়টা হচ্ছে যে 3 থেকে 3.5 মিনিট পরপরই কিন্তু মেট্রো যাতায়াত করবে। সেখানে যারা মেট্রোতে যাতায়াত করবেন, সেই ভদ্রলোক বা সেই ভদ্র মহিলার যখন যাতায়াত করার প্রয়োজন হবে সেই সময় কিন্তু যাতায়াত করতে পারবেন, যেটা স্বাভাবিক ট্রেনে কখনো এটা সম্ভবপর হবে না। যারা এখান থেকে কমিউট করেন আশেপাশের জেলাগুলোতে অথবা নিকটবর্তী যে ডেস্টিনেশন গুলো আছে সেই সব জায়গায়, কারণ আলটিমেটলি মেট্রোগুলো সেই সব জায়গাতেও সংযুক্ত হবে ভবিষ্যতে। জি, অধ্যাপক ডক্টর শামসুল হক, মেট্রো রেল কতখানি গণপরিবহন হয়ে উঠতে পারবে বলে আপনি মনে করেন? কি ধরনের চ্যালেঞ্জ আছে? হ্যাঁ, চ্যালেঞ্জ ডেফিনেটলি আছে। এটা আমাদের প্রথম প্রজেক্ট, এটা একটা সিস্টেম ড্রিভেন ডেভেলপমেন্ট হওয়া উচিত, কিন্তু তা আমার দৃষ্টিতে হয়নি। যার ফলে মেট্রো যেমন নিচের থেকে যাত্রীদেরকে অ্যাট্রাক্ট করবে মোরাল শিফট করার জন্য, পাশাপাশি স্টেশনের কাছে যদি আমাদের ম্যানেজমেন্টটা ঠিক না হয়, তাহলে প্রতিটা স্টেশনে একটা বটলনেকের সৃষ্টি হবে। কারণ আমাদের দেশে আমরা বাসের স্টপগুলিতে দেখি রাইড শেয়ারের আউটফিটে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে, ছোট ছোট মোটর সাইকেল, সিএনজি, রিক্সা। কেন? অনেক যাত্রী এখানে উঠানামা করে। তো সেই তুলনায় বাসের স্টেশন থেকে মেট্রো স্টেশনে কিন্তু ফ্লাশিংটা বেশ হবে, হাজার খানেক প্যাসেঞ্জার উঠানামা করবে। মেট্রো তো আর ডোর টু ডোর ফ্যাসিলিটি দিবে না, সো ফিডার তো লাগবে। অন্যান্য দেশে ফিডারটাকেও ইন্টিগ্রেটেড করে নেওয়া হয়, কিন্তু আমরা এখনো সেই পর্যায়ে যাইনি। তাহলে বিকল্প যেই রাইড শেয়ার বা সিএনজি অথবা রিক্সা চলে আসবে, ডেফিনেটলি তখন যারা অ্যাডগ্রেডে থাকবে, রাস্তায় যারা যাত্রী থাকবে, তাদের চলার ক্ষেত্রে এগুলি একটা যানজটের উৎস হবে, স্টেশনগুলি আর কি। তো এখানে একটা বিরাট চ্যালেঞ্জ আমি দেখতে পাচ্ছি। আসলে মেট্রোটা অন্যান্য দেশে যে কারণে করে, যে মেট্রো দিয়ে আমি শুধু পরিবহনের সমস্যার সমাধান করব, এই ছোট্ট একটা অবজেক্টিভে কিন্তু $3 বিলিয়ন একটা প্রজেক্ট হচ্ছে। বাকি সবগুলি করতে হয়তো আমাদের 30-40 বিলিয়ন ডলার চলে যাবে। তাহলে অবজেক্টিভটা কি থাকে? সুদূর প্রসারী একটা সিটিকে স্মার্ট করার জন্য, অর্থাৎ সংক্ষিপ্ত করার জন্য স্টেশন ভিত্তিক টাউন প্ল্যান করা।
পলিসেন্ট্রিক, আমি শুধু মতিঝিলে জব সেন্টার করব, সবার কেবলা মতিঝিলে থাকবে, এই ট্র্যাডিশনাল থিঙ্কিং থেকে বের হয়ে এখন বিশ্ব দেখিয়েছে যে স্টেশনের আশেপাশে যদি জব সেন্টার করা যায়, থাকার ব্যবস্থা করা যায়, তাহলে যে কোনো আরবান সেন্টার কিন্তু ম্যানেজেবল হয়, সংক্ষিপ্ত হয়ে স্মার্ট হয়, ভাইব্রেন্ট অ্যাক্টিভিটি হয়, কিন্তু গাড়ির চাপ থাকে না। স্টেশনে এসেই আরেক স্টেশনে গিয়ে চাকরি করে, সো হেঁটে হাঁটার দূরত্বে থাকে, বাইকেবল দূরত্বে থাকে, অল আর ফুয়েল ফ্রি। সো সরকারকে তখন রাস্তা বানাতে হয় না, বেশি গাড়ি রেজিস্ট্রেশন দিতে হয় না, যার ফলে দেখা যায় একটা লিভেবল সিটি হয়। তা আমাদের যেহেতু আমরা লিভেবল র্যাঙ্কিং এ একদম তলানিতে আছি, আমাদের কিন্তু এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। মেট্রো যেন কোনো ট্রান্সপোর্টেশনের ডেভেলপমেন্ট প্রজেক্ট হিসাবে না হয়, আমাদের ভবিষ্যতের যতগুলি মেট্রো হবে তার স্টেশনের আশেপাশে যেন ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট, অর্থাৎ ভূমি এবং মেট্রো এই দুইটাকে সার্বিকভাবে সমন্বয় করে হরিজন্টালি এখন যে আনকন্ট্রোল সম্প্রসারিত হচ্ছে ঢাকা, যেটা টোটালি আনম্যানেজেবল একটা ক্যাওয়াটিক সিটি হয়ে যাচ্ছে, সেটাকে আমরা একটা ডিসিপ্লিন সিটিতে নিয়ে আসতে পারবো। জি, ধন্যবাদ আপনাকে। জনাব সিদ্দিক, মেট্রো রেলের ভাড়া নির্ধারণ নিয়ে একটি সংশয় রয়ে গেছে। কেউ কেউ বলছেন এই প্রকল্পটির নির্মাণ এবং পরিচালন ব্যয় এতটাই বেশি যে সমন্বয় করে ভাড়া নির্ধারণ করলে উচ্চ ভাড়ার কারণে যাত্রী পাওয়া যাবে না। আপনি যদি একটু পরিষ্কার করেন, ভাড়া আসলে কত হতে পারে? মেট্রো রেল কি লাভজনক নাকি ভর্তুকিমূলক সেবা হবে? প্রথম আমি ভাড়ার বিষয়টা আসি, যে আসলে মেট্রো রেলের ভাড়া কিভাবে নির্ধারিত হবে এটা মেট্রো রেল আইন এবং মেট্রো রেল বিধিমালার ভিতরে সুস্পষ্টভাবে উল্লেখ আছে। সেখানে বলা হয়েছে যে মেট্রো রেলের ভাড়াটা এমন ভাবে নির্ধারণ করা হবে সেটা যেন জনসাধারণের সক্ষমতার ভিতরে থাকে। আর দ্বিতীয় হচ্ছে যে ডিএমটিসিএল যে মেট্রো রেল পরিচালনা করবে তার যে একটা পরিচালন ব্যয় আছে সেটাও এর সাথে সংযুক্ত করা হবে। তবে আপনি যদি সারা বিশ্বের দিকে তাকান, আমরা দেখতে পারবো যে শুধু ফেয়ার থেকে অর্থাৎ ভাড়া থেকে মেট্রো রেল লাভজনকভাবে পরিচালনা করা যায় না। সেই ক্ষেত্রে মেট্রো রেল পরিচালনার পাশাপাশি আর কতগুলো পদক্ষেপ গ্রহণ করা হয়, সেই জন্য কিন্তু সরকার একটা সময়াবদ্ধ কর্মপরিকল্পনা 2030 গ্রহণ করেছে। সেটা হচ্ছে যে প্রত্যেকটা মেট্রো লাইনের একটা সুবিধাজনক স্থানে একটা ট্রান্সপোর্ট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট হাব নির্মাণ করা হবে এবং তার সাথে সাথে প্রতিটা মেট্রো রেলে ন্যূনতম 4টা করে স্টেশন প্লাজা থাকবে, যেখান থেকে পিক আপ এবং ড্রপ ফ্যাসিলিটিস এবং তার সাথে সাথে কিছু অন্যান্য ফ্যাসিলিটিসের সৃষ্টি করা হবে। মেট্রো রেল নির্মাণের মূল ভূমিকাটাই এভাবে তৈরি করা হয়। আমাদের 6টা মেট্রো রেল যখন হয়ে যাবে তখন এমন একটা নেটওয়ার্ক হবে যে অধিকাংশ জনসাধারণই হেঁটে অথবা সাইকেলে মেট্রো রেল স্টেশনে আসতে পারবেন। কিন্তু এখানে কিন্তু প্রতিটা স্টেশনে যে যাত্রীরা আসবেন, যেনারা দূর থেকে আসবেন, প্রত্যেকটা স্টেশন 800 মিটার থেকে 1 কিলোমিটারের ভিতরে স্টেশনগুলো আছে। আমরা যে 4টা স্টেশন প্লাজা করব, উনি প্রত্যেকটা স্টেশনে না এসে যে কোনো যদি পিক আপ ড্রপ ফ্যাসিলিটিসটা নিতে হয় তাইলে সেই স্টেশন প্লাজা যেই স্টেশনগুলোতে আছে সেইখানে ওনাকে যাবেন, সেখানে পর্যাপ্ত সুযোগ থাকবে পিক আপ ড্রপে এবং তার আশেপাশে সেই জন্য কোনো যানজট বা কোনো কিছুর অসুবিধার সৃষ্টি হবে না। তবে অন্য স্টেশনে গেলে নিঃসন্দেহ হবে সেই স্টেশনের যাত্রীদেরকে আমরা উদ্বুদ্ধ করব তারা যেন সেখানে হেঁটে আসেন এবং উনি যদি কোনো গাড়ি ব্যবহার করেন, সাইকেল বা হেঁটে আসা বা সাইকেল ছাড়া, উনি যেন তার নিয়ারেস্ট যে আমাদের স্টেশন প্লাজা আছে সেই স্টেশন প্লাজা থেকে যেন মেট্রো ট্রেনটা ধরেন। জি, জনাব সিদ্দিক, অধ্যাপক শামসুল হক স্টেশন ঘিরে যানজটের সংখ্যার কথা বললেন, এই ব্যাপারে কোনো পরিকল্পনা কি আপনাদের আছে? আমি একটু আগেই বললাম, উনি কথা বলেছেন যে ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট সম্পর্কে। এটা কিন্তু আমরা এখন বিবেচনায় নিয়ে, যেমন এমআরটি লাইন 6 এর জন্য আমরা উত্তর স্টেশনে ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট হাব একটা তৈরি করব। সেটার জন্য আমরা ইতিমধ্যে রাজুক থেকে আমরা কিন্তু জায়গা নিয়েছি। এটা কি ধরনের ট্রানজিট ওরিয়েন্টেড হাব হলে একটা যে সমন্বিত যে পরিকল্পনা
মেট্রোকে ঘিরে হয়, সেটা কিভাবে করলে এটা ভালো হবে সেই নিয়ে এখন আমাদের যে নিয়োজিত কনসালটেন্ট টিম তারা একটা প্রাথমিক একটা পরিকল্পনা তৈরি করবে। তারপরে আমাদের যারা এইসব বিষয় নিয়ে চিন্তা করেন আমরা এটা ওনাদের সাথে এটা শেয়ার করব, শেয়ার করে এমন একটা পরিকল্পনা তৈরি করব যেটা আমাদের ঢাকা শহরের জন্য এটা ইমপ্লিমেন্টেবল হবে এবং ঢাকা শহরবাসীর জন্য এটা কাজে আসে। বিভিন্ন দেশের বড় শহরগুলো অংশ হিসাবে এটা করা হবে। জি সিদ্দিক, বিভিন্ন দেশের বড় শহরগুলোতে আশেপাশের অঞ্চল থেকে কয়েক লাখ মানুষ সকালে এসে সন্ধ্যার পর ফিরে চলে যায়। ঢাকায় সে ধরনের ব্যবস্থা নেই বলে সব মানুষ ঢাকায় থাকতে চায়। মেট্রো রেলের মাধ্যমে আশেপাশের জেলাগুলোতে যুক্ত করার কোনো পরিকল্পনা ভবিষ্যতে আপনাদের আছে কিনা? জি, আমাদের তিনটা ফেজে আসলে মেট্রো রেল বাস্তবায়ন করা হবে। এখন যে ফেজটা বাস্তবায়ন করা হচ্ছে এটা হলো ফার্স্ট ফেজ, এবং দ্বিতীয় ফেজে যে আমরা যে আশেপাশের যে জেলাগুলো আছে তার কাছাকাছি অবস্থানে আমরা চলে যাব, এবং তৃতীয় ফেজে যে ঢাকার আশেপাশে যে জেলাগুলো আছে সবগুলোই সংযুক্ত করা হবে। তার একটা প্রায়োরিটিও নির্ধারণ করা আছে যে প্রথম গাজীপুরকে সংযুক্ত করা হবে, তারপরে পর্যায়ক্রমে নারায়ণগঞ্জকে সংযুক্ত করা হবে, তারপরে মুন্সিগঞ্জকে সংযুক্ত করা হবে, নরসিংদীকে সংযুক্ত করা হবে। এইভাবে এগুলোকে সংযুক্ত করা হবে। এটা একটু লম্বা পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অন্তর্ভুক্ত, এবং সেটা আলটিমেটলি করা হবে যাতে যারা পার্শ্ববর্তী জেলা থেকে প্রতিদিন সকালে কমিউটার হিসেবে সাধারণ ট্রেনে আসছেন, এবং সেই ক্ষেত্রে কাউকে হয়তো ভোর রাত্রে উঠতে হচ্ছে, ট্রেন ধরতে হচ্ছে, আবার যেতে যেতে একদম গভীর রাত হয়ে যাচ্ছে, এই পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়, তারা যেন স্বাচ্ছন্দ্যে আসা যাওয়া করতে পারে, পরিবারকে সময় দিতে পারে, সামাজিক ব্যবস্থা যে আছে সেখানেও সময় দিতে পারে, এরকম একটা পরিকল্পনা ডিএমটিসিএল এর আছে, অর্থাৎ সরকারের আছে। ধন্যবাদ। অধ্যাপক ডক্টর শামসুল হক, ঢাকা শহরে উত্তর দক্ষিণমুখী সড়ক বেশি, এই পথে পরিবহনও বেশি চলে। মেট্রো রেলটিও হয়েছে উত্তর দক্ষিণমুখী, কেউ কেউ বলছেন এটা পূর্ব পশ্চিমমুখী হলে ভালো হতো। আপনার বিশ্লেষণ কি? আমরা শুধু মেট্রো করছি, কিন্তু একটা সিটিকে যদি সত্যি আমি পরিবহন চাহিদাটা মিট করতে চাই, আমার পেরিফেরিতেও যারা আছে সবাইকে অ্যাড্রেস করতে চাই, কভার করতে চাই, তাহলে আপনি জাপান যান, হংকং যান, তারা কিন্তু সব যে মেট্রো দিয়ে কভার করে তা না, এখানে মিক্স থাকে। রেলেরই কিন্তু বেশ কয়েকটা সংস্করণ আছে। যেমন আপনি ক্যালকাটাতে যদি যান, তাদের মেট্রো যেমন আছে, আরবান রেল আছে, অর্ডিনারি রেল, সাবারবান রেল আছে, সার্কুলার রেল আছে, আর ট্রাম তো সেই ব্রিটিশ আমল থেকেই আছে। বিদ্যমান যে রেলটা ছিল তাকে তো আমরা ঠিকমতো কাজে লাগালাম না, বরং আমরা অনেক ক্ষেত্রেই আমরা সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছি। আপনি রাইটলি বলেছেন, আমিও বলবো রেলকে আমরা খুব অবহেলা বঞ্চনা করেছি, এবং এখনো তাকে লং ডিস্টেন্সের প্লেয়ার হিসাবে রেখে দিয়েছি। কিন্তু আধুনিক যুগে গত 50-60 বছর ধরে রেলের বিচরণ ক্ষেত্র যেটা লং ডিস্টেন্সের জন্য ছিল, আস্তে আস্তে কিন্তু আরবান এরিয়ার জন্য কিন্তু তার ভূমিকার জায়গাটা ছেড়ে দেওয়া হয়েছিল। আমি যে কারণে আমি ক্যালকাটার কথাই বললাম, এবং বোম্বে দেখেন, দিল্লিতে যান, এত চমৎকার চমৎকার মডালিটি আসছে রেলের, যেটা আমরা কিন্তু সেই গ্রেডের একটা লং ডিস্টেন্সের রেল নিয়ে রয়ে গেছি। রেলের এত উন্নয়ন হচ্ছে অবকাঠামোগত, কিন্তু আরবান ফোকাসটা নাই। তার মানে কি, আমরা একটা দেশকে পরিকল্পিত উন্নয়ন করব, সেটার আমি অন্তত কোন রকম রূপরেখায় জায়গায় দেখতে পাই না। যদি থাকতো, আমাদের যেহেতু জমি কম, পপুলেশন বেশি, বেশি বিনিয়োগ করতে গেলে আমার জমির ক্ষেপণ হবে, সো মাল্টিপারপাস ইউজ অফ দ্য সেম রাইট অফ ওয়ে, রেল যেই তলে চলছে তার নিচেরও রাইট অফ ওয়েটা সেই ব্যবহার করতে পারে, উপরেরটাও করতে পারে, করে এই যে যুগোপযোগী করা, এটা আমি বলবো মন্ত্রণালয়গুলো সচেতন ছিল না, কেউ পরিকল্পনায় সেই দিকগুলি দেখা নাই যে পৃথিবী কিভাবে সাজিয়ে ফেলছে নিজেদেরকে। আমরা সত্যিকার অর্থে অনেক দেরি করে ফেলেছি, যেই কারণে কস্ট অফ ইনঅ্যাকশন, প্রতিটা কাজে দেখবেন এখন অনেক বাধা আসবে। এবং আমাদের তো একটি সুবিধা ছিল যে রেলের কিন্তু পর্যাপ্ত জমি ছিল,
রেলের জন্য তো ভূমি অধিগ্রহণের প্রয়োজন ছিল না, যেভাবে একটি রাস্তা করার জন্য, রাস্তা বড় করার জন্য অনেক দাম দিয়ে ভূমি অধিগ্রহণ করতে হয়, যার জন্য আমাদের কস্ট বেড়ে যায়, কিন্তু সেই সুবিধাটা তো রেলের ছিল। তাহলে কেন রেলকে আমরা কাজে লাগালাম না? আমরা দূরদর্শী না, আমরা হলো শর্ট টার্ম নিডকে অ্যাড্রেস করে জোড়াতালি দিয়ে এতদিন চলে এসেছি। সত্যিকার অর্থে যদি পরিকল্পিত আমরা দেশ তৈরি করতাম, তাহলে একবিংশ শতাব্দীটাকে বলা হচ্ছে রেলের শতাব্দী। সুতরাং রেল দিয়ে কানেক্টিভিটি দিলে জমির উপরে কিন্তু এত চাপ বাড়তো না, এবং আমাদের দেশটা জিওগ্রাফিক্যালি সো কম্প্যাক্ট, এবং ঢাকাটা সেন্টারে, এটাও একটা বিরাট সম্ভাবনা। দেশটা ছোট, ঢাকাটা সেন্টারে, আমি চিটাগাং থেকেও কিন্তু কমিউট করতে পারতাম। এখন যদি উত্তরা থেকে আমার বাসে আসতে, যদি গাজীপুর থেকে আসতে যদি 2-2.5 ঘন্টা লাগে, আমি ট্রেনে তো চিটাগাং থেকে ঢাকায় চলে আসতে পারি 1.5 ঘন্টায় ট্রেনে। সো মানুষজন কিন্তু ঢাকার উপরে চাপ সৃষ্টি করতো না, ডিসেন্ট্রালাইজ হতো, একটা বসবাস একটা যোগ্য দেশ হতো। এই ধরনের সুদূর প্রসারী চিন্তা ভাবনা করার পেশাদারি অর্গানাইজেশন আমি দেখিনি, এখনো নাই। এখন হলো যে কনসালটেন্ট কি বলছে, শর্ট টার্ম নিডটাকে অ্যাড্রেস করার জন্য যা যা করার তাই আয়োজন করি, কিন্তু বাংলাদেশকে বড় অ্যাপারেটাস দিয়ে দেখে আমি সুসমন্বয় ব্যালেন্স ট্রান্সপোর্টেশন করব, রেলের সাথে সড়ক, সড়কের সাথে নৌপথের তো আরেকটা অমিত সম্ভাবনা আছে, যেটা এখন শুধু নেগলেক্টেড না। আমরা রিভার ক্যানেল সিস্টেমটাকে উন্নয়নের নামে আমরা হত্যা করে ফেলছি। আমি জানি না, হয়তো যখন আবার বুঝবো তখন কিন্তু ওই কস্ট অফ ইনঅ্যাকশন, 4000 ব্রিজ ভাঙতে হবে, এরকম সুন্দর সুন্দর কথা দেখবো, এবং আমার লজ্জাও থাকবে না। তাহলে আমি ব্রিজগুলি যখন বানালাম চোখের সামনে, তখন কেন নেভিগেশনাল হেডরুম গুলি আমি দেখিনি? এই প্রশ্নের জবাব তো জাতি একসময় জানতে চাইবে। 4000 ব্রিজ হলো, কতগুলি স্তরে অনুমোদন প্রক্রিয়া দরকার হয়, এখনো ব্রিজ হচ্ছে ওই লো হাইটে, তখন কিন্তু প্রশ্নগুলি জাগে। কেউ কি সত্যিকার অর্থে দরদি কোনো লোক আছে যে বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থার স্টাডি করে আমি দলিল তৈরি করেছে? আমি জানি না কে এটার অভিভাবক, কে এটাকে ধারণ করছে। স্টাডি আছে যে একটা ব্যালেন্স ট্রান্সপোর্টেশন তৈরি করার সম্ভাবনার দেশ হলো বাংলাদেশ, নদীমাতৃক দেশ, সবচেয়ে সস্তার মুভমেন্টটা এখানে দেওয়া যায়, গড গিফটেড। ব্রিটিশরা আমাদেরকে দিয়েছে রেল, ইনহেরিটেন্সে আমরা পেয়ে গেছি, তার যে ল্যান্ড মাস্কটা আছে, এইটার যে অমিত সম্ভাবনা ব্যবহার করে রেলকে কোনোদিন সাবসিডি দিতে হয় না। কারণ রেলের জায়গা নিয়ে কেউ যদি কোটিপতি হয়, তো রেল নিজে অর্গানাইজেশন হিসাবে যদি সেখান থেকে নন অপারেশনাল রেভিনিউ এনে যদি তার এখানে সার্ভিস হিসাবে সাবসিডি দেয়, সরকারকে তো দেওয়া লাগে না। প্রত্যেকটা পৃথিবীর যারা সাফল্য লাভ করেছে প্রত্যেকে কিন্তু রেলের জমি ব্যবহারের মাধ্যমে যে ইনকামটা হয়, সেটা কিন্তু যাত্রীর ফেয়ার স্ট্রাকচারের মধ্যে ইকুয়েশনে নিয়ে এত চমৎকার একটা ফেয়ার দেয়, মানুষ নিজের গাড়িটা ছেড়ে রেলে চলে আসে। তাহলে সাবসিডিটা সরকারকে দিতে হয় না কেন? নন অপারেশনাল রেভিনিউ। ধন্যবাদ আপনাকে জনাব সিদ্দিক। উন্নয়ন একটি চলমান প্রক্রিয়া, এখন এই মাঠটি 6-এর কাজ চলছে, এরপরে অন্যগুলো একের পর এক শুরু হবে, নতুন নতুন প্রকল্পও নেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এক একটা উন্নয়ন প্রকল্প শুরু হওয়া মানে জনগণের ভোগান্তি শুরু হওয়া। জনভোগান্তি এড়িয়ে প্রকল্প বাস্তবায়ন কি সম্ভব নয়? আপনার কাছে শুনবো একটি বিরতির পর। দর্শক, ইসলামী ব্যাংক উন্নয়ন বাংলাদেশ অনুষ্ঠানে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত ইসলামী ব্যাংক উন্নয়ন বাংলাদেশ অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা কথা বলছি মেট্রো রেলের নানান দিক নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব এম.এ.এন. সিদ্দিক, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমার ছিল, একটা উন্নয়ন প্রকল্প শুরু হলে জনগণের ভোগান্তি শুরু হয়ে যায়, জনভোগান্তি এড়িয়ে প্রকল্প বাস্তবায়ন কি সম্ভব নয়? আসলে এখন 4টা মেট্রো রেলের কাজ একসাথে চলছে। অর্থাৎ এমআরটি লাইন 6টা খুব দৃশ্যমান বলে সেটা দেখতে পাচ্ছেন, তার সাথে এমআরটি লাইন 1 যেটা আন্ডারগ্রাউন্ড বাংলাদেশের প্রথম পাতাল মেট্রো রেল, সেটারও বিভিন্ন পর্যায়ে কাজ রয়েছে। তারপরে এমআরটি লাইন 5 নর্দার্ন রুট এবং এমআরটি লাইন 5 সাউদার্ন রুট, এই 4টার কাজই এখন একসাথে চলছে।
আপনি যেটা বলছিলেন যে ঢাকা শহরের রাস্তাগুলো সব উত্তর দক্ষিণে, পূর্ব পশ্চিমে কি ব্যবস্থা মেট্রো রেল গ্রহণ করছে, এটা ছিল একসময় আপনার প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরে আমি বলতেছি যে আমাদের এমআরটি লাইন 5 নর্দার্ন রুট, এই রুটটা কিন্তু হচ্ছে একটা পূর্ব পশ্চিম একটা করিডোর। এটা এমআরটি লাইন 5, এমআরটির একটা প্রথম পূর্ব পশ্চিম করিডোর, এবং দ্বিতীয় যে পূর্ব পশ্চিম করিডোর সেটা হচ্ছে এমআরটি লাইন 5 সাউথ। এমআরটি লাইন সাউথটা হচ্ছে পূর্ব পশ্চিম করিডোর, এবং এই লাইনগুলোর ভিতরে বিভিন্ন ইন্টারচেঞ্জ থাকবে। অর্থাৎ উনি উত্তর থেকে উঠলেন না দক্ষিণ থেকে উঠলেন, পূর্ব থেকে উঠলেন না পশ্চিম থেকে উঠলেন এমআরটিতে, সেটা খুব একটা বড় বিষয় বিবেচ্য হবে না। উনার ডিজায়ার ডেস্টিনেশনে যিনি যাবেন উনি কিন্তু ইন্টারচেঞ্জ গুলো ব্যবহার করে ডিজায়ার ডেস্টিনেশনে যেতে পারবেন। এই নেটওয়ার্কের ভিতরে এই বিষয়টা রাখা হয়েছে, এবং আমরা যেটা বললাম যে পূর্ব পশ্চিমকেও অ্যাড্রেস করা হয়েছে। আপনি সর্বশেষ যেই প্রশ্নটা করেছেন যে জনভোগান্তির কথা, আমরা আসলে এমআরটি লাইন 6 এর অভিজ্ঞতা থেকে দেখেছি যে একটা অনেক দিনের পুরাতন একটা শহরে এলিভেটেড মেট্রো রেল করাটা করলে জনগণের যে অসুবিধাটা, এই অসুবিধাটা একটু বড় হয়ে দেখা দেয়। এটার প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার যে যেখানে ঢাকা সিটি এখন ডেভেলপড হয়ে গিয়েছে সেই জায়গাগুলোতে আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল হবে, এবং যেই জায়গাগুলোতে ঢাকা সিটি এখনো ডেভেলপড হয়নি, আস্তে আস্তে সেখানে সিটি ডেভেলপ হচ্ছে, সেই জায়গাগুলোতে এলিভেটেড হবে। সেই জন্য এমআরটি লাইন 1 এলিভেটেড এবং আন্ডারগ্রাউন্ডের সমন্বয় হচ্ছে, এমআরটি লাইন 5 নর্দার্ন রুট এলিভেটেড এবং আন্ডারগ্রাউন্ডের সমন্বয় হচ্ছে, এবং এমআরটি লাইন 5 সাউথ সেটাও আন্ডারগ্রাউন্ড এবং এলিভেটেড সমন্বয় হচ্ছে। আন্ডারগ্রাউন্ডের একটা বড় সুবিধা হলো যে স্টেশনটা ওপেন কাট করতে হয়, সেই সময় যেখানে আছে ট্রাফিক ডাইভার্ট করতে হয়, অথবা যে উন্নত প্রযুক্তি আছে সেটা ব্যবহার করে সেই অংশটাতে কাজ করতে হয়। তাতেও দেখা যায় 3 থেকে 6 মাস পর্যন্ত এই জায়গাটাতে বেশ কিছু অসুবিধার সৃষ্টি হয়, যে স্বাভাবিক যানবাহন মুভমেন্টে অসুবিধা হয়। যদিও 4টা অংশে ভাগ করে একটা অংশে ঘুরে নিয়ে তারপরে বিস্তরের যন্ত্রপাতি ঢুকিয়ে নিয়ে তারপরে আবার একটা শীট দিয়ে, আমি সাধারণভাবে কথাগুলো বলছি টেকনিক্যালি না, বন্ধ করে দিয়ে পর্যায়ক্রমে করা হবে। এতে 4 থেকে 6 মাস স্টেশনগুলোতে এক ধরনের সমস্যা থাকবে, সেটা একদম স্মুথ হবে না। কিন্তু তারপর থেকে, এবং যে আন্ডারগ্রাউন্ড মেট্রোর যে টানেলগুলো তৈরি করা হবে সেই জায়গাতে উপর থেকে কিন্তু কোনো টেরি পাওয়া যাবে না যে নিচে মেট্রো রেলটা চলে যাচ্ছে। এই যদি আমরা ডেভেলপড সিটিতে এই আন্ডারগ্রাউন্ড মেট্রোর যে কাজটা আমরা শুরু করতে যাচ্ছি, আমরা আশা করছি যে আগামী জুলাই থেকে আমরা ডিপো উন্নয়নের মাধ্যমে এমআরটি লাইন 1 এর কাজ শুরু করব। তখন যে যানজটজনিত নির্মাণকালীন সময়ে যে যানজটজনিত একটা সমস্যার সৃষ্টি হয়, এই সমস্যাটা অনেক অনেক গুণে কমে আসবে। ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর শামসুল হক। আমরা যতদূর জানি প্রতিটি প্রকল্পে এই শর্ত দেওয়া থাকে যে জনভোগান্তি যাতে না হয় সে ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু সেই শর্ত কি ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো অনুসরণ করে থাকে আদৌ? না, আমি বলবো অনুসরণ করার সুযোগও নাই। এটা শহরটা আসলে আমরা ভালো করে জানিও না যে এর স্কেলিটনটা যার উপর ভিত্তি করে যে এমআরটি 6 হচ্ছে, আপনি যদি অ্যালাইনমেন্টটা দেখেন, খামারবাড়িতে এসে একটা কার্ভ আছে, সেটা আবার রিভার্স কার্ভ, তারপরে দোয়েল চত্বরের এখানে এসে একটা কার্ভ হবে, শিক্ষা ভবনের এখানে একটা কার্ভ হবে, তারপরে হলো গিয়ে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর মন্ত্রণালয়ের সামনেও কিন্তু একটা রিভার্স কার্ভ হবে। ট্রেন কিন্তু এত কার্ভ চলতে পারে, ডেফিনেটলি একটু স্পিড কমাবে, একটু ঝুঁকি থাকে, মানে গতি পাওয়া যাবে না। হ্যাঁ, অপারেশনাল বেনিফিট। তো এইটা কি মেট্রোর যারা এক্সপার্ট তারা কি জানেন না? জানেন। কিন্তু ঢাকা এমন ভাবে, ওই যে বললাম, যখন যেটা দরকার হয়েছে, রোকেয়া সরণি থেকে মানিক নিয়ে পর্যন্ত একটা রাস্তা আসলো, তারপর অনওয়ার্ড গেল না কেন? এটা তো সোজা আসার কথা ছিল, আসেনি। ওই যে বললাম পরিকল্পনার অভাবটা এরকম, সেই উত্তরা থেকে আপনি
কুড়িল হয়ে একদম মৌচাক পর্যন্ত চলে আসবেন, চমৎকার আপনার অ্যালাইনমেন্ট। যেই মৌচাক আসবেন একটা 90 ডিগ্রি টার্ন, মালিবাগে আর একটা 90 ডিগ্রি টার্ন, এটাকে রাস্তা বলেন না, কিন্তু আমরা এতদিন কিন্তু এটাকে রাস্তা বলে আসছি। রাস্তার বৈজ্ঞানিক ডেফিনিশনটা হলো যার উপর ভিত্তি করে আমি অন্যান্য জিনিসগুলো করতে পারবো। কিন্তু এখন দেখা যায় এই রিভার্স কার্ভে মেট্রো বলেন, সাবওয়ে বলেন, আমাদের মাননীয় সচিব মহোদয় বলেছেন, আমি বলবো আপনারা একটু উন্নয়ন করতে গেলে, আমরা তো উন্নয়নের আগে আগে খুব সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু করার পর কিন্তু বোঝা যায় কনসালটেন্টও কিন্তু সত্যি কথা বলে না, কারণ তারা কাজটা চায়। তো সেই হিসাবে আমি বলবো ঢাকা শহরের মেইন স্কেলিটনটাই হলো ফ্লেশ নিতে পারে না। আপনার যদি মেরুদণ্ড এবং ছাতনাগুলি এমন থাকে ডিসপ্রপোর্শনেট, তাহলে আপনি ফ্লেশ লাগাবেন কিভাবে? সো আমরা শর্ট টার্ম নিডকে অ্যাড্রেস করে রোড নেটওয়ার্কের ব্যাকবোন তৈরি করেছি। এখন তার উপর ভিত্তি করে এবং তার আশেপাশের ভূমির উন্নয়নের ব্যাপারেও কিন্তু রাজু কোনো দিন একটা পরিকল্পনার সুযোগ রাখেনি যে ভাই রাস্তার কর্নারে ডেভেলপমেন্ট দেওয়া যায় না, কারণ মেট্রো স্টেশনগুলি লোকগুলি এসে যেখানে দাঁড়াবে সেই কোনাটার মধ্যে যদি আমি বিল্ডিং অ্যালাউ করি, কোথায় দাঁড়াবে? এখন এমন একটু জায়গা আছে যেখানে একটা ফুটওভার ব্রিজেরও ল্যান্ডিং দেওয়া যায় না। এইটা কোনোভাবেই বড় উন্নয়নের জন্য তৈরি না। সুতরাং আপনাকে এখানে মেনেই নিতে হবে উন্নয়ন যন্ত্রণা হবে। আমি একটা সিমিলারিটি দিই, আমরা 2013-তে আরম্ভ করেছি মেট্রো জাইকা ফান্ডে, ইন্দোনেশিয়ার জাকার্তাও কিন্তু 2013-তে কিন্তু আরম্ভ করেছে এই জাইকা ফান্ডে, সেখানে আবার আন্ডারগ্রাউন্ডও আছে, তারা কিন্তু অপারেশনে চলে গেছে, তাদেরও কিন্তু কোভিড এর 2-3টা ওয়েভ এসছে, আমাদের থেকে বেশি। উন্নয়ন কিন্তু থেমে থাকেনি কেন? 14 লেনের রাস্তা তাদের। তাহলে কারা করলো এই 14 লেনের রাস্তা? যারা ভিশনারি ছিল, দেশটাকে শত বৎসর পরে কি হবে সেটা জানতে চায়, এরকম জোড়াতালি দিয়ে চলেনি। তো আমাদের এখানে জোড়াতালি দিয়ে চলে এখন বড় বড় মেগা প্রজেক্ট যখন চাপাতে যায়, গ্রাউন্ড রিয়েলিটি হলো অনেক যুক্তি পাওয়া যাবে কেন দেরি হচ্ছে। এইগুলি আগের থেকে যারা না বোঝে তারা তো পেশাদারি না। সেইভাবে আমাদের ঢাকা শহরটা এলোমেলো একটা শহর হয়ে গেছে। যে কোনো ভালো উন্নয়ন দিতে গেলেও কিন্তু আপনার সময় ক্ষেপণ হতেই হবে, কারণ এখানে জটিলতা অত্যন্ত বেশি। অ্যাম্বিয়েন্টটা নাই, উন্নয়নের একটা অ্যাম্বিয়েন্ট থাকে। যে রাস্তা তৈরি করে সে শুধু রাস্তা তৈরি করে না, এই রাস্তার মধ্যে যদি মেট্রো বানায়, সাবওয়ে বানায়, স্টেশনগুলির আশেপাশে জায়গা থাকবে কিনা, বিল্ডিং গুলির কিভাবে অনুমোদন দিতে হবে, কিছুই তো সমন্বিত না। রাজুকের মতো কাজ করছে, যারা রাস্তা বানাচ্ছে তাদের মতো করে কাজ করছে। সেই কারণে শুধু মেট্রো না, যে কোনো প্রজেক্ট, বিআরটি বলেন, বিআরটি প্রজেক্ট করতে 2 বছরও লাগে না। আপনি দেখেন এখন তো ইন্টারনেটের যুগ, আপনি নিজেও বিশেষজ্ঞ হয়ে যেতে পারবেন, দেখেন কত সময় লাগে, আমাদের কেন বেশি লাগে? ওই যে বললাম আমরা পরিকল্পিত শহর না, সেইটার ভোগান্তি প্রায়শ্চিত্ত জনগণকে করতে হবে, এটা আনঅ্যাভয়েডেবল। জি, ধন্যবাদ আপনাকে। জনাব এমিন সিদ্দিক, মেট্রো রেল নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা শুনতে চাই। 2030 সাল নাগাদ সবগুলো মেট্রো রেলের কাজ কি শেষ হবে? জি, আমরা যেভাবে পরিকল্পনা করেছি, আমরা ইতিমধ্যে আমি বলেছি যে 4টি মেট্রো রেলের নির্মাণ কাজ বিভিন্ন পর্যায়ে আছে। আমরা শেষের 2টা সরকারি অ্যাকচুয়ারকে মেট্রো রেল নির্মাণ করতে অনেক অর্থের প্রয়োজন হয়, সেই জন্য 2টা প্রকল্প আমরা পিপিপি ভিত্তিতে করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলাম। তার ভিতরে একটা হলো এমআরটি লাইন 2 এবং এমআরটি লাইন 4। এই প্রকল্পগুলো আমাদের যে প্রত্যাশা অনুযায়ী যতটুকু অগ্রসর হওয়ার কথা ছিল ততটুক আমরা অগ্রসর হইনি। তারপরেও এখন আমরা যেই পর্যায়ে আছি, যদি এখন কোভিড সিচুয়েশনে একটা ভালো পর্যায়ে আছে, কোভিড সিচুয়েশনের অজুহাত দিয়ে যারা পিপিপিতে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন তারা বাংলাদেশে আসেননি, এখন সম্ভবত বাংলাদেশে আসলে এই প্রকল্প দুটো গতি পাবে। তার ভিতরে এমআরটি লাইন 2 এর আমাদের যেটা পিপিপি রিসার্চ আছে সেটা ইতিমধ্যে কমপ্লিট হয়েছে, এখন প্রিলিমিনারি স্টাডি হচ্ছে। প্রিলিমিনারি স্টাডিটা যদি জাপানে বসে বা ফ্রান্সে বসে করা হয় তাহলে কিন্তু বাস্তব চিত্রটা উঠে আসবে না। আমরা তাদেরকে বলেছি তোমাদের এখানে আসতে হবে এবং এখানে এসে এখানে যে গ্রাউন্ড রিয়েলিটিস আছে সেটা দেখতে হবে এবং তার ভিত্তিতে এটা ভায়াবল কিনা
বা সরকারের যেসব সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বিজিএফ সহ অন্যান্য, সেগুলি সমন্বয় করে এটা করা হবে কিনা, তাহলে আমরা পরবর্তীতে যে ট্রানজাকশন অ্যাডভাইজার বা অন্যান্য কাজগুলো আছে সেই জায়গাতে আমরা যাব। আমরা আশা করছি যে 30 সালে যখন সময়বদ্ধ কর্মপরিকল্পনা 2030-এ বাস্তবায়িত হয়ে যাবে, তখন ঢাকা মহানগরীতে 50 লক্ষ লোক মেট্রোতে যাতায়াত করতে পারবে। কিছু অংশ মেট্রোর বাইরে থাকবে, কিন্তু যখন মেট্রো হবে আমাদের যে এক্সিস্টিং রোডগুলো আছে তার উপরে যে বর্তমানে যে চাপটা আছে সেই চাপটাও ইজ হবে, সেখানেও একটা কমফোর্টেবিলিটি আসবে। জি, ধন্যবাদ আপনাদের দুজনকেই আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, রাজধানীবাসীর সবচেয়ে বড় সমস্যাগুলোর অন্যতম যানজট ও গণপরিবহন সংকট। এই সমস্যার সমাধানে সরকার নানান উদ্যোগ নিলেও প্রত্যাশিত সুফল পাওয়া যায়নি। দুই একটি ছাড়া রাজধানীর প্রায় সব রুটের গণপরিবহনের যাত্রী সেবার মান অত্যন্ত নিম্নমানের। ফলে একটি নির্ভরযোগ্য গণপরিবহন ব্যবস্থার জন্য উন্মুখ হয়ে আছে নগরবাসী সেই আকাঙ্ক্ষা পূরণের সক্ষমতা মেট্রো রেলের আছে। বিশেষজ্ঞরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, ব্যক্তিগত গাড়ি কিংবা বাসের চেয়ে মানুষ যাতে মেট্রো রেলে যাতায়াত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে সে ধরনের পরিবেশ তৈরি করতে হবে। উন্নত যাত্রী সেবা ও সুবিধা নিশ্চিত করতে হবে। ভাড়া নির্ধারণের ক্ষেত্রে যাত্রীদের সক্ষমতা আমলে রাখতে হবে। অবশ্যই নির্ধারিত সময়ে চলাচল করতে হবে, তা না হলে যাত্রীরা মুখ ফিরিয়ে নেবে। মেট্রো রেলের মূল লক্ষ্য ব্যাহত হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, অবশ্যই মাস্ক ব্যবহার করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। For more updates, subscribe and press the bell icon on YouTube app and never miss another update.